বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বাদিলে সান্ত্বনা। দুঃখে যেন করিতে পারি জয়। সামাজিক কর্তব্যে রাত গড়িয়ে ভোর হয়ে যায় মাঝে মাঝে, তবু সকালের আলো আবার নতুন দিনের ডাক, মনে প্রত্যয়, চোখে তারুণ্যের স্বপ্ন। রোজকার সামান্য শারীরিক পরিচর্যা চলে ঘণ্টাখানেক, বাড়ির গাছেদের যত্ন ছাড়াও চলে পাড়ায় তাঁরই উদ্যোগে মাঝে মাঝে বৃক্ষরোপণ। মরুবিজয়ের কেতন ওড়াতে জনসমর্থন এবং জনগণকে উৎসাহিত করা। চির সবুজ এই মানুষটিকে গাছ, পাহাড়, জঙ্গল, নদী নিত্যই হাতছানি দেয়। আজ তাই অনেক অজানা অচেনা জায়গা পর্যটনের মানচিত্রে জায়গা করে নেয়। এ ব্যাপারে তিনি বঙ্গজননীর চিন্তাপথের অন্যতম সারথী, অন্যতম শরীর। এছাড়াও কোনো কোনো দিন প্রাতঃভ্রমণ না, এখানেও নিস্তার নেই। নিস্তার অবশ্য তিনি চানও না, মনের প্রাণে বিশ্বাস করেন ওর নেত্রীর বদান্যতায় উন্নয়ন যোগ্যে মানুষের জন্য পাশে থাকতে পারাও মঙ্গলময়ী হয়েছে। সবটাই হয়তোবা পূর্ব নির্ধারিত। সকালের ওই পদচারণার মাঝে মানুষের কাজের কথা শোনা এবং সমাধান সমালোচনা, বাড়ি ফিরতেই আবার অবিরাম মানুষের আনাগোনা, যতটা সম্ভব সবার মুশকিল আসানোর চেষ্টা। না, এ কাজে কোনো মিথ্যা প্রতিশ্রুতি কখনো দেন না। স্পষ্ট কথাটাই অনেক সময় আপাত রূঢ় বলে মনে হয় নিন্দুকদের কাছে, কিন্তু এই সততার সঙ্গে আপোষ করা তার স্বভাব। বাড়িতে পরিবারের লোক ছাড়াও তাঁর আরও সহচর আছে, তারাও তাদের প্রভুর আদর না পেলে অসন্তুষ্ট হবে যে। ঠিকই ধরেছেন, বাড়ির সারমেয় কুকুর। অবশ্য পথের কুকুররাও তাঁর এই সারমেয় প্রেম সম্বন্ধে অবহিত। এর পরের দৌড় মইনা, ওর সরকারি দপ্তর। সেখান থেকে আজ জলপাইগুড়ি, তো কাল মাথা ভাঙা, তো পরশু দিনাজপুর, এভাবে চলতেই থাকে। হয় সরকারি কাজ, নয়তো দলীয় কর্মসূচি। এমন দিনও হয় সকালে কলকাতা গিয়ে অফিস সামলে বিকেলে আবার উত্তরবঙ্গে ফিরে এসে সেখানকার কর্মসূচিতে অংশ নিয়েছেন। নিরলস পরিশ্রম থেকে সামান্য সময়ের মুক্তি ও উত্তরণ সাহিত্যের অঙ্গনে, সঙ্গীতে, বিশেষত রবীন্দ্রসঙ্গীতে প্রাণ জারিত হয়। শুভ কর্মপথে নির্ভয় গান জীবনের গতিকে স্তব্ধ হতে দেয় না। কাজ শেষ হতে হতে কখন যেন সন্ধ্যার ম্লান আলো আকাশ জুড়ে নেমে আসে, অন্তরে জেগে ওঠে দিনান্তের প্রার্থনা। আমার বিচার তুমি করো তব আপন করে, দিনের কর্ম আনি তোমার বিচার ঘরে। যদি পূজা করি মিছা দেবতার, শিরে ধরি যদি মিথ্যা আচার, যদি পাপ মনে করি অবিচার কাহার উপরে,
আমার বিচার তুমি করো তব আপন করে। লোভে যদি কারে দিয়ে থাকি দুঃখ, ভয়ে হয়ে থাকি ধর্ম বিমুখ, পরের পীড়ায় পেয়ে থাকি সুখ ক্ষণিক তরে। তুমি যে জীবন দিয়েছ আমায়, কলঙ্ক যদি দিয়ে থাকি তাই, আপনি বিনাশ করি আপনার মোহের ভয়ে। আমার বিচার তুমি করো তব আপন করে। দিনের কর্ম আনিন তোমার বিচার ঘরে। আমার বিচার তুমি করো তব আপন করে।